চালাকি মত করো, ও ঠেসে ভাত দিয়েছে, আমাকে ভয় তো। বাবনকে সব থেকে বেশি দিয়েছে। এই মিথ্যে কথা বলি, ডোন্ট ডু দেখ আমার বাদ। কোনো চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ হবে না। ওই জন্য চ্যালেঞ্জ আজকে আমি থাবাই দিয়া মুখ বন্ধ করে রাখবো, তাহলে আমি খায়া যাবো। আজকে দেখ আমি কি করি। ওয়েলকাম ব্যাক টু রং-Be-Rong। আজকে আমরা ইটিং চ্যালেঞ্জ করব, তাই তো? রাজি তো? না হ্যাঁ চ্যালেঞ্জ না, তোমরা দুজন চ্যালেঞ্জ, আমি একা একা খাবো। চ্যালেঞ্জ করব না, আমি করবো না। তা আজকে নিয়েছি কি ফ্রাইড রাইস, চিকেন কষা, এখানে শসা আছে, কাঁচা লঙ্কা, প্রতিটা প্লেটেই এক আছে, আর এখানে নলেন গুড়ের রসগোল্লা আছে, 6 পিস আছে, 2 পিস 2 পিস করে 3 জনের। আর এখানে আছে শসা আছে, কাঁচা লঙ্কা আছে, যার লাগবে নিয়ে নেবে। এখানে চিকেনও আছে, যার লাগবে নিয়ে নেবে। আর যার লাগবে, চ্যালেঞ্জ করতে আমার কার লাগবে। সে যাই হোক, আজকে যেভাবে দুজন এখন জোর করে বসেছে, না, একদম জোর হয়ে। না কোনো জোর না, কোনো জোর না, আমাকে হারাবি। আমি একা একা খাবো, তোমরা দুজন চ্যালেঞ্জ। আমি চ্যালেঞ্জে নেই। যখন এখানে পার্টিসিপেট করেছো, আমি এখানে নেই। তুমিও রয়েছো। ইচ্ছা করে আমাকে এগুলো দিয়েছে। ইচ্ছে করে ওগুলো কেউ খায়? দারচিনি খায়? আমাকে কতগুলো দিয়েছে তাহলে গাইস। পানিশমেন্ট শেষে হবে, হ্যাঁ? নেই পানিশমেন্ট। যে হারবে সে আচ্ছা, পানিশমেন্ট হারবে ঠিক সেটা করবে। কি হবে? জিতবে তো একজন। না, যে হারবে সে পানিশমেন্ট ঠিক করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা সাক্ষী থাকবেন, হ্যাঁ? শেষ পর্যন্ত দেখবেন খেলাটা। তাহলে খেলা শুরু মা তো হবে। দুগাল নিয়েছে ভাত। আমার দুগাল দেখুন, এই সব প্লেট দেখুন, ও সব থেকে কম, হ্যাঁ, তোমার সব সব থেকে থেকে বেশি। কম। তাহলে শুরু হবে। পুরো প্লেট পরিষ্কার করতে হবে। হ্যাঁ। আটটার তো যে খেতে পারলে খাবে, বা পুরো প্লেট পরিষ্কার করে, মুখ পরিষ্কার করে তারপরে দেখাতে হবে। তাহলে করবে না। পেজটা নিতেছে নেবে, কিন্তু প্লেট একটা পরিষ্কার করতে হবে। আগে না মুখে যদি থাকে, অবশ্য মুখে নিতে কথা বলে যান, আপনারা বুঝতেই পারবেন। তাহলে শুরু হচ্ছে, রেডি, 1 2। আমার কিন্তু হাতে কাটা, হ্যাঁ, আমি আস্তে আস্তে খাবো। ওর তো সঙ্গে নেই। কিছু না কিছু সমস্যা। আমি এমনিতেও চ্যালেঞ্জে নেই। রেডি, তুমি 1 আর বাবন। 2 3 স্টার্ট। তুমি যেত গলায় আটকিয়ে না। তুমি তোমার গলা আটকেও না। মা লঙ্কা খাচ্ছে না। আমার পেট পরিষ্কার করে নেবো, আমি তেল সবার সাথে কাঁচা খাই কি হবে? রীতিমতো আমার খাওয়া শেষ। অনেক বেশি পরিমাণ। আমাকে তুমি সত্যি অনেক বেশি দিয়েছো। নিয়ে আসো। দাও। না, আটকে রেখে পাঠিয়ে। আচ্ছা, তুমি জেতার পরে অন্তত প্রাইজ দিও। আটকে বলে দেখবে কিন্তু। বেশি বাড়াবাড়ি। বাড়ির কিন্তু ভরা থাকে। এই জন্য তোমার সাথে চ্যালেঞ্জ করি না।
ঘিরে নাও, আমরা একটু পালিয়ে যাচ্ছি না, আমরা হেরেছি। পানিশমেন্টটা কি হবে তোদের? আমরা ডিসাইড করবো। ব্যাস, ফিনিশ। শান্তি আর কত কিছু প্ল্যান প্রোগ্রাম দুজনে মিলে। স্যালাড দাও তো, মানে শশা। এবার পানিশমেন্ট কি হবে বল? পানিশমেন্ট আমি ঠিক করবো। কেন তুমি ঠিক করবে? প্রথমেই বলে দিয়েছি যে হারবে সে ঠিক করবে। ওই তুমি তাতে রাজি হয়েছো। দেখো পুরো পাল্টে গেল, বলে যে জিতবে সে ঠিক, যে হারবে সে ঠিক করে। হ্যাঁ তুমি দেখো তখনই বুঝতে পারবে। ডোনা আবার আমার দিকে চোখ বড় বড় করে তাকাচ্ছে। আমি খাওয়ার শেষে হাড়গুলো চিবাচ্ছি। এখনো হয়নি। পানিশমেন্ট কি হবে বলো? ডিস্টার্ব করো না তো খাওয়ার সময়। আপনারা তো দেখতে পাচ্ছেন না টেবিলে কি করেছে, আমার পাটাকে এরকম আটকে রেখে দিয়েছে পা দিয়ে। ওই রসগোল্লার প্লেটটা দূরে সরিয়ে যাতে আমি উঠতে না পারি চেয়ারের থেকে। এরকম লুডো খেলতে বসলো এরকম করে, একদম হাত দিয়ে চেপে গুটি তুলে নেবে, গুটি খুঁজে পাওয়া যাবে না, এরকম করে। মা লাইভ সিনেমা না না, বলো বলো বলো, এটাকে লেন্দি করো না। পানিশমেন্ট হচ্ছে কালকে সকালে বা রাত্রে যখনই হোক চা বানিয়ে খাওয়াবে। আমি চাউ বানিয়ে খাওয়াবো, আমি জিতে আমি পানিশমেন্ট চাউ বানিয়ে বাবুকে বলো খাওয়াতে। খালি আমি চা বানিয়ে খাবো। আর তুই কি করবি? আমি ও কেন আবার কি খাবো? করবে? আমি তো পানিশমেন্টেই ছিলাম না, আমি তো কম্পিটিশনেই তুই তো ছিলাম না। বলেছিস। না না। আমি কম্পিটিশনে ছিলাম না, আমি আগে থাকতে বলে দিয়েছি। আচ্ছা আমি চা বানিয়ে খাবো, হয়েছে? আর আমি তুই কি রান্না করবি? করলে খেতে পারবে না, আমি সার্ভ করে দেবো। নাও আবার কি করবে? অফিস শুরু হবে কালকে থেকে, চা বানিয়ে খাবো। তুই এ জীবনে কোনো কম্পিটিশন তুই জিততে পারবি না। দরকার নেই। তুমি তো মরণ নয়তো কম্পিটিশন করলে সরি রসগোল্লা মরে যেতে বাবা পারেন, কি বলছে জানিস তখন? আজকে আমি ওকে হারাবোই হারাবো। হ্যাঁ Challenge আমি তো জানি সব সমান সমান পড়বে, রাইস সমান পড়বে, বাজে কথা চিকেন বলো সমান না, বাজে পড়বে। কথা বলো না। না, এটা যার যেরকম কোয়ান্টিটি সেই অনুযায়ী তাদের। না মোটেই না, সেরকম তাতে না। কম্পিটিশন হয় না। আমি যদি বেশি খাই তো আমি বেশি নেবো না, তুমি যদি কম খাও তুমি কি বেশি তাহলে খেলে তো আমার ট্যাগ করে বেশি দিতে হবে। লাগবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ঠিক আছে তো করবে না, এদের সঙ্গে চ্যালেঞ্জের জন্য আমি চ্যালেঞ্জে বসি না। চ্যালেঞ্জে বসলে এরা এই কীর্তি করে। তাহলে আজকের মতন এখানেই রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। নেক্সট ভিডিওতে চাউমিনের ভিডিও। রত্নার কাছে আমি এই জিনিসটা হেরে গেছিলাম। আমি বলেছিলাম যে চাউমিন রান্না করবো, সেই চাউমিনটা এখন আমাকে রান্না করতে হবে। তা চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আছে হচ্ছে গাজর, ক্যাপসিকাম, বাদাম আর হচ্ছে বিনস, বরবটি। আমি তো অত রত্নার মতো তো পারবো না বলে বলে করতে, তা আমি চাউমিনটা প্রিপেয়ার করছি, তো কথা হয়তো বলতে পারবো না। আর এখানে পেঁয়াজ আছে, এখানে শসা আছে।
very much, all of you. বাবু রান্না করেছে, আমি তোমাকে সার্ভ করেছি। আচ্ছা, এই যে পানিশমেন্ট বাবার মেয়ে মিলে করলো, বাবা রান্না করলো আর মেয়ে হাতে ধরো, হ্যাঁ হাতে ধরো। খাওয়ার যদি তালিকা যদি না দেখছি, পাস, দেখছি। তাহলে eating টা দেখি দেখি দাঁড়াও, দেখছি যে কেমন হয়েছে দেখি। হেভি ব্লাব দিচ্ছ না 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 100 দারুণ হয়েছে। কেন আগে করিনি আমি? না করেছো, কিন্তু আজকে তো পানিশমেন্টের enjoy জন্য। কেন আগে করিনি? এই আমি মনে হয় প্রথম করছি। না না মানে পানিশমেন্টের জন্য করাটা তাহলে? করা আলাদা। আজকের মতন এখানেই শেষ। এটা যদিও তার পরের দিন করেছে, যেদিনকে এডিং শো করেছি তার পরের দিনে চাউমিনটা হয়েছে। ওর বাবা চাউমিনটা করেছে, বলেছে আসলে যে- টাইম পাইনি না বাবন করার জন্য। ও তো টাইম পায় না, ব্যস্ত থাকে সবসময়। ও চাউমিনটা করেছে আর মেয়ে সার্ভ করেছে। তাহলে গুড নাইট। ভালো লাগলে আমাদের প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করবেন কিন্তু, ঠিক আছে? বাই।